1 hour later. আমার পাখির অভিজ্ঞতার সাথে যদি আপনার পাখির অভিজ্ঞতা মিলে যায় তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করুন আর কমেন্টে জানান যে আপনার পাখি আপনার সাথে এরকম কী কী করে থাকে। আর ভিডিওটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করুন। আর এরকম আরও মজার মজার ভিডিও পেতে হলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। তো চলুন আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।